আসসালামু আলাইকুম। আজ রবিবার 28 আগস্ট 2022। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের সাথে আছি আমি কাজী আয়েশা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ফের পবিত্র কুরআন অবমাননা। রেমিটেন্সে গতি ফেরাতে প্রবাসীদের ভোগান্তি কমানোর দাবি। সিনেমা হলের সমালোচনা করায় সৌদি ইমামের কারাদণ্ড। পাকিস্তানে ভয়াবহ বন্যায় প্রায় 1000 মানুষের প্রাণহানি। যাত্রী বান্ধব আচরণ করতে বিমান কর্মকর্তাদের নির্দেশনা। দুবাইতে বিলাসবহুল বাড়ি কিনলেন মুকেশ আম্বানি পুত্র অনন্ত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ওমানে প্রথমবারের মতো মারহাবা রেস্টুরেন্টে মিলছে বাংলাদেশের চিনিঘোড়া পোলাওর চাইলের তৈরি পুরান ঢাকার ঐতিহ্যবাহী স্পেশাল তেহারি, ভুনা খিচুড়ি, পান্তা ইলিশ, গরুর ভুড়ি ভুনা ও চট্টগ্রামের মেজবানি মাংস। আরও থাকছে সপ্তাহে 4 দিন মাটন কাচ্চি, উটের মাংস এবং বুকিং ভিত্তিতে বিয়ে বাড়ির খাবার। তাই আর দেরি কেন, আজই চলে আসুন রুই হামরিয়ার মারহাবা রেস্টুরেন্টে অথবা অর্ডারের জন্য কল করুন 97992660 এই নম্বরে। মধ্যপ্রাচ্যের অন্যতম শান্তিপ্রিয় দেশ ওমানে হঠাৎ করে বাড়ছে পবিত্র কুরআন অবমাননার ঘটনা। দেশটিতে গত এক সপ্তাহের ব্যবধানে 2টি এমন ঘটনা ঘটেছে যা ইতিপূর্বে দেখা যায়নি। রবিবার 28 আগস্ট টাইমস অফ ওমানে প্রকাশিত এক সংবাদে বলা হয়েছে, একটি ফলের বক্সের মধ্যে পবিত্র কোরআনের কিছু অংশ জব্দ করেছে দেশটির ভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ। অনলাইনের জারি করা এক বিবৃতিতে কর্তৃপক্ষ জানিয়েছে, পবিত্র কোরআনের ক্লিপিংস সম্বলিত ফলের বক্সটি ওমানের উত্তর আল বাতিনা গভর্নর থেকে জব্দ করা হয়েছে। তবে এ ঘটনায় এখনও কাউকে গ্রেফতারের খবর পাওয়া যায়নি। এদিকে মুসলিম প্রধান এই দেশটিতে গত 23 আগস্ট একটি মসজিদের মধ্যে পবিত্র কুরআনে আগুন দেওয়ার মতো জঘন্য ঘটনা ঘটেছে। রয়্যাল ওমান পুলিশ বলছে, নেজুয়ার টিমসা এলাকার মসজিদের মধ্যে প্রবেশ করে একদল মানুষ পবিত্র কুরআনে আগুন দেয় ও মসজিদে ভাঙচুর চালায়। এ ঘটনায় জড়িত সন্দেহে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। তবে হঠাৎ করেই দেশটিতে ধর্ম অবমাননার ঘটনায় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ধর্মীয় বিশেষজ্ঞদের মাঝে। এটি নিছক কোনো ঘটনা নাকি ষড়যন্ত্র তা খতিয়ে দেখতে কাজ করছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে ওমানের আইন অনুযায়ী কুরআন অবমাননা ও ইসলাম ধর্ম ও ধর্মীয় আচার আচরণ সীমা লঙ্ঘন করলে শাস্তি হিসেবে 3 থেকে 10 বছরের জেলের বিধান রয়েছে। শান্তিপ্রিয় একটি দেশে এমন অপকর্মে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে স্থানীয়দের মাঝে। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন ওমানি ও প্রবাসীরা। ওমান থেকে শতভাগ নিরাপদ, আকর্ষণীয় রেট ও দ্রুততম সময়ে টাকা পাঠান পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জের মাধ্যমে, অথবা নিজের মোবাইল দিয়ে রেমিটেন্স পাঠাতে ডাউনলোড করুন পিকে রেমিটেন্স অ্যাপ। যে কোনো সেবার জন্য কল করুন +9689516290। রেমিটেন্স পেতে হলে সরকারকে অবশ্যই ভোগান্তি কমাতে হবে। টাকা পাঠানো সহজ এবং হুন্ডির সঙ্গে ব্যাংক রেটের যে ব্যবধান তা কমাতে হবে। তাহলে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উদ্বুদ্ধ হবে এমন দাবি প্রবাসীদের। তারা বলেন, প্রথমে ব্যাংকেই পাঠাতাম, রেমিটেন্স দেশে পাঠাতে ফর্ম পূরণ করতে হয়, অনেক সময় কাগজপত্রও দিতে হতো, 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা লাগে, আকামা পাসপোর্ট না থাকলে টাকা পাঠানো যায় না। আবার এই টাকা বাংলাদেশ থেকে উঠাতে গেলে পরিবারের লোকজন ব্যাংকে যেয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে। আবার এই টাকা কে পাঠিয়েছে এবং কেন পাঠিয়েছে এ ধরনের নানা প্রশ্নের সম্মুখীন হতে হয় পরিবারের লোকদের। প্রবাসীরা বলেন, আমরা কষ্ট করে টাকা কামাই, সেই টাকা পাঠাতে যদি ভোগান্তি পোহাতে হয় তখন আর ভালো লাগে না। অথচ হুন্ডিতে ভোগান্তি কম, আবার রেটও বেশি, সুতরাং কেন হুন্ডি করব না। কয়েক মাস দেশের টানে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়েছি, এখন বিরক্ত লাগে। বাংলাদেশ ব্যাংক বর্তমানে ডলারের দর 95 টাকা নির্ধারণ করেছে। তবে বেসরকারি বেশ কয়েকটি ব্যাংক বলছে তারা 97 টাকায়ও ডলার কিনছে। খোঁজ নিয়ে জানা গেছে, আগে যেখানে ওমান থেকে 1 রিয়ালে 220 টাকা মিলত, সেখানে এখন 1 রিয়ালে 270 টাকা রেট মিলছে। এর সাথে সরকারি 2.5% প্রণোদনা হিসেব করলে মোট পরিমাণ দাঁড়ায় 272 টাকা 50 পয়সা। তবে মানি এক্সচেঞ্জ চার্জ বাদ দিলে 272 টাকার মতো আসে।
অথচ হুন্ডিতে 1 রিয়েলের বিপরীতে 285 থেকে 290 টাকা পর্যন্ত রেট মিলছে। ব্যাংকের তুলনায় 15 থেকে 20 টাকা বেশি রেট মিলছে, অর্থাৎ 15 থেকে 20% বেশি রেট মিলছে অবৈধ চ্যানেলে। ফলে প্রবাসীরা অবৈধ জেনেও বেশি লাভের আশায় হুন্ডির মাধ্যমে বৈদেশিক মুদ্রা দেশে পাঠাচ্ছেন। গবেষকদের মতে দেশের রেমিটেন্সের বাজার $40 বিলিয়ন উপরে, যার অর্ধেক আসে বৈধ চ্যানেলের মাধ্যমে। হুন্ডি নিয়ন্ত্রণ করতে না পারায় প্রচুর বৈদেশিক মুদ্রা আয় থেকে বঞ্চিত হচ্ছে সরকার। রেমিটেন্সের গতি ফেরাতে হলে প্রবাসীদের ভোগান্তি কমাতে সরকারের উদ্যোগ নেয়ার আহ্বান জানান অভিবাসন বিশেষজ্ঞরা। প্রবাসীদের হাতে নাগালে সেবা পৌঁছে দিতে লুলু এক্সচেঞ্জ এখন ওমানের জালান বানি বুয়ালিতে। রেমিটেন্স পাঠাতে আজই আসুন জালান অঞ্চলের লুলু হাইপার মার্কেটে আমাদের নতুন শাখায়, অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। সিনেমা হল, গানের কনসার্ট ও এ ধরনের অনইসলামিক অনুষ্ঠানের সমালোচনার দায়ে মসজিদুল হারামের বিশিষ্ট ইমাম শায়েখ সালেহ আল তালিবকে 10 বছরের কারাদণ্ড দিয়েছেন সৌদি আরবের একটি আপিল আদালত। রিয়াদের স্পেশালাইজড ক্রিমিনাল আপিল আদালত ইমামকে নতুন করে এর শাস্তি দিয়েছেন। 2018 সালের আগস্টে 48 বছর বয়সী আল তালিবকে আটক করা হয়, তবে আটকের সময় কোনো কারণ জানানো হয়নি। মানবাধিকার গোষ্ঠীগুলোর বক্তব্য অনুসারে সরকারের সমালোচনা করায় তাকে আটক করা হয়। আটকের কিছুদিন আগে উক্ত ইমাম বিনোদন শিল্প দেখভালের দায়িত্বে থাকা সরকারের জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির সমালোচনা করে বক্তব্য দিয়েছিলেন। তার বক্তব্যে নেশাযুক্ত পানীয়কে বৈধতা দান করে এমন নেতাদের বয়কট করার আহ্বান জানিয়েছিলেন। আটকের পূর্বে এক জুমার খুতবায় তিনি বলেছিলেন, গান বাজনা এবং কমেডি, কৌতুক ও সিনেমার অনুষ্ঠানকে বয়কট করো। যদিও যারা এই সিনেমা ও কমেডি চালু করেছে তারা এটাকে নিছক বিনোদন মনে করে, অথচ এটা কেবল বিনোদন নয়, বরং এই সিনেমার অনুমোদন দ্বারা একমাত্র উদ্দেশ্য হলো পশ্চিমা চিন্তা চেতনাকে লালন করা এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে পশ্চিমা আদর্শ ও নীতিকে ঢুকিয়ে দেয়া, যা ইসলামী নীতিতে হারাম। রক্ষণশীল ইসলামী সংস্কৃতির দেশ সৌদিতে সিনেমা ও প্রকাশ্য কনসার্ট বহু আগে থেকেই নিষিদ্ধ। তবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ক্ষমতায় আসার পর তেল সমৃদ্ধ দেশের সংস্কৃতি পরিবর্তনের ঘোষণা দেন। এজন্য ভিশন 2030 পরিকল্পনা গ্রহণ করেছে সৌদি সরকার। তবে মোহাম্মদ বিন সালমানের এই পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে দেশটির আলেমদের একটি অংশ। তাদের কেউ কেউ এর বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলতে শুরু করেন। সরকারের সমালোচনা করা 2017 সাল থেকে বেশ কয়েকজন ধর্মপ্রচারককে আটক করে সৌদি সরকার। তাদের অন্যতম মক্কার মসজিদুল হারামের সাবেক ইমাম আল তালিব। বিশ্বের নামি দামি ব্র্যান্ডের কসমেটিক্স পণ্যে বাংলাদেশিদের জন্য 5% ডিসকাউন্ট দিচ্ছে ওমানের হাইলাইন বিউটি শপ। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। পাকিস্তানে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। দক্ষিণ এশিয়ার দেশটিতে অস্বাভাবিক মৌসুমি বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় এখন পর্যন্ত প্রায় 1000 মানুষের প্রাণহানি হয়েছে এবং 3 কোটিরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। বন্যা মোকাবেলায় ইতোমধ্যে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে শাহবাজ সরকার। বর্তমানে পাকিস্তানের অর্ধেকের বেশি পানির নিচে রয়েছে। দেশটির 4টি প্রদেশের 100টিরও বেশি জেলা বন্যায় আক্রান্ত হয়েছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ বেলুচিস্তানের অবস্থা সবচেয়ে খারাপ। বন্যার কারণে সেখানকার রাস্তাঘাট ডুবে আছে, বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগও। ইতিমধ্যে বেলুচিস্তানে বিমান, সড়ক ও রেল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। এ অবস্থায় দেশটির আহ্বানে সাড়া দিয়ে ত্রাণ সহায়তা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কাতার, সৌদি, ওমান, আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশ। আজ এক বিবৃতিতে সমবেদনা জানিয়েছেন ওমানের সুলতান হাইথাম বিন তারেক। ওমানে স্পন্সর ছাড়া শতভাগ নিজস্ব মালিকানায় ব্যবসা করার দারুণ সুযোগ। মাত্র 1300 রিয়ালে নিজের নামে লাইসেন্স, সাথে একটি ইনভেস্টর ভিসা একদম ফ্রি। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া ঠিকানায়। যাত্রীরা যেন কোনো প্রকার হয়রানি ও অস্বস্তির মধ্যে না পড়েন সে ব্যাপারে ইমিগ্রেশন কর্মকর্তাদের আন্তরিক হওয়ার পরামর্শ দিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মাহবুব আলী। 27 আগস্ট আকস্মিকভাবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন তিনি। এ সময় বিমানবন্দরের লাগেজ বেল্ট এরিয়া, গ্রাউন্ড সার্ভিস ইকুইপমেন্ট ডিভিশন, ফ্লাইটের জন্য প্রস্তুত বিমানের উড়োজাহাজ, হ্যাঙ্গার এরিয়া, বিমান ফ্লাইট কেটারিং সেন্টার, ইমিগ্রেশনের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন প্রতিমন্ত্রী মাহবুব আলী।
এ সময় যাত্রার জন্য প্রস্তুত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ পরিদর্শনের সময় যাত্রীদের ইনফ্লাইট বিনোদন নিশ্চিত করার জন্য বিমানের ইনফ্লাইট এন্টারটেইনমেন্ট সিস্টেমের কন্টেন্ট আরও সমৃদ্ধ করার নির্দেশনা দেন মাহবুব আলী। এছাড়া ফ্লাইট শেষে যে কোনো উড়োজাহাজ বিমানবন্দরে ফেরার পর যথাযথ প্রক্রিয়ায় পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করার পাশাপাশি যাত্রীদের আরামদায়ক ও স্বস্তিদায়ক ভ্রমণ নিশ্চিত করতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে আরও বেশি আন্তরিক হওয়ার পরামর্শ দেন মন্ত্রী। ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানি পারিবারিক সূত্রে তার সন্তানরা বিলাসবহুল জীবনযাপন করছে। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির একটি বাড়ির খবর নিয়ে চলছে আলোচনা। 640 কোটি রুপি দিয়ে দুবাইয়ে বিলাসবহুল বাড়ি কিনেছেন অনন্ত আম্বানি। চলতি বছরের শুরুর দিকে দুবাইয়ের ব্যয়বহুল পাম জুমেইরাহতে ওই বাড়িটি কেনেন তিনি। পাম জুমেইরাহ হলো দুবাইয়ের উত্তর দিকের একটি দ্বীপ। বহু তারকার বাড়ি আছে সেখানে। আম্বানি পুত্র অনন্তের নতুন বাড়িও সেখানে। তার নতুন প্রতিবেশীদের মধ্যে রয়েছেন বলিউড অভিনেতা শাহরুখ খান, ব্রিটিশ ফুটবলার ডেভিড বেকহাম এবং তার স্ত্রী ভিক্টোরিয়া। শোনা যাচ্ছে সমুদ্রের পাশে অবস্থিত এই বাড়িটি দুবাইয়ের সবচেয়ে দামি নির্মাণের মধ্যে একটি। ওই বাড়িতে 10টি শোবার ঘর, একটি স্পা এবং 2টি সুইমিং পুল রয়েছে। এর মধ্যে একটি খোলা আকাশের নিচে এবং অন্যটি বাড়ির ভেতরেই অবস্থিত। আগে দুবাইয়ে বাড়ি কেনা সহজ ছিল না। সম্পত্তি মালিকানা নেয়ার ক্ষেত্রে বিদেশিদের ওপর ছিল সরকারের কিছু নিষেধাজ্ঞা। সেই নিষেধাজ্ঞা শিথিল হয়েছে কারো কারো ক্ষেত্রে। যে সকল ভারতীয় নাগরিকদের গোল্ডেন ভিসা আছে, এবার তাদের মধ্যে দুবাইয়ে বিলাসবহুল বাড়ি কেনার প্রবণতা বাড়ছে। আম্বানির পরিবার ইতোমধ্যেই বিদেশের মাটিতে একাধিক বিলাসবহুল সম্পত্তির অধিকারী। মুকেশ আম্বানি কিছুদিন আগে ইংল্যান্ডে প্রায় 630 কোটির একটি বিলাসবহুল বাড়ি কিনেছেন। মুকেশ কন্যা ঈশাও নিউ ইয়র্কে একটি বাড়ি কেনার পরিকল্পনা করছেন। তবে দুবাইয়ের এই সম্পত্তি কেনার বিষয়ে রিলায়েন্স কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেনি। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি কাজী আয়েশা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।